সূর্যের সাথে আজ পাইনি দেখা, আকাশে কালো মেঘের মেলা। বর্ষার দিনে আজ আমার সাথী, রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু এ কাপ অফ লাইফ। বাতাসের সাথে সাথে মেঘগুলো সরে যায়, আকাশের রূপটাও পাল্টে যায়। তবুও আকাশ সুন্দর। সময়ের সাথে সাথে মানুষের কষ্টগুলো ভুলে যায়, নিজেকে সামলিয়ে নেয়। তবুও কষ্টগুলো হয়ে যায় জীবনের গল্প। এর আগে বর্ষাকালে কখনো এত সুন্দর নীল স্বচ্ছ আকাশে সাদা কালো মেঘ ঘুরে বেড়াতে দেখিনি। করোনাকালীন এই মহামারীর সময়ে আমরা আমাদের জীবনের আলো হারিয়ে ফেললেও প্রকৃতি ফিরে পেয়েছে যেন তার নিজস্ব আলো। আকাশটা যেন আগের চেয়ে নীল, পাতাগুলো যেন আগের চেয়ে সবুজ। এমনই সুন্দর থাক প্রকৃতি সবসময়। প্রকৃতি তো আমাদের অনেক কিছুই দেয়। আমরা কি দেই প্রকৃতিকে তা ভাবা দরকার। পানি আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। কোনো কোনো শাস্ত্রে পানিকে ঔষধের সমকক্ষ বলে ধরা হয়। আজকের বিজ্ঞানীরা তাদের গবেষণায় পানিকে বলেছেন লিকুইড কম্পিউটার, কারণ পানি স্মৃতি ধরে রাখতে সক্ষম। আমরা আমাদের খাবার পানিকে কিভাবে শরীরে কাজে লাগানোর জন্য তৈরি করছি তা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যেমন ধরুন, পানির পাত্র নিয়মিত পরিষ্কার করা, সঠিক নিয়মে পানি ফুটিয়ে বা ফিল্টার করে খাওয়া, পানি সংরক্ষণের জন্য সঠিক পাত্র নির্বাচন করা, পানি খাওয়ার সময় ও পরিমাপ নির্ধারণ করা ইত্যাদি। আধুনিক জীবন ব্যবস্থায় নানা রাসায়নিক জিনিস ব্যবহার করার কারণে আমরা নিজেদের অজান্তেই এই পানিকে দূষণ করে চলছি, যার পরিণাম হিসেবে প্রকৃতি শাস্তিস্বরূপ আমাদের নানা রকম অসুখ উপহার দিচ্ছে। এই যেমন ধরুন, রঙিন কাপড় পরার বাসনায় যে ডাইং মিলগুলো দাঁড়িয়ে আছে, সেগুলো রঙিন কেমিক্যাল প্রতিনিয়ত নদীর পানিতে ফেলছে। প্রতিদিনের ডিশ সোপ, ডিটারজেন্ট, টয়লেট ক্লিনার ড্রেন বেয়ে গিয়ে নদী বা সমুদ্রের পানিতেই মিশছে। ৬০ বিলিয়ন টন প্লাস্টিকের মোড়ক, বোতল, আবর্জনা প্রতিদিন সমুদ্রে ফেলা হয়, যা বিভিন্ন চক্র বা সাইকেল পার হয়ে আমাদের কাছেই ফিরে আসে। ফলাফলে ভোগ করতে হয় নানা শরীরবৃত্তীয় জটিলতা। যতদিন পর্যন্ত আমরা সুস্থ জীবনযাপন ব্যবস্থা ধারণ না করব, ততদিন পর্যন্ত এসব ভুলের মাসুল আমাদের দিয়ে যেতে হবে। পানি সংরক্ষণের সবচেয়ে নিরাপদ পাত্র হলো কাঁচ, মাটি, তামা বা পিতলের পাত্র। প্লাস্টিকের বোতলে রাখা পানি আমাদের শরীরে টক্সিন সৃষ্টি করে। রঙিন কাচের বোতলে প্রতিদিন ১/৩ পানি ভরে ৬ ঘন্টা সূর্যের আলোয় রেখে দিন। পরের দিন সকালে খালি পেটে এই পানি সেবন করে শরীরের নানা জটিলতা এড়ানো সম্ভব। সূর্যের রশ্মিতে তপ্ত এই পানি আমাদের শারীরিক ও মানসিক নানা অসুখ সারিয়ে তুলবে একদম প্রাকৃতিকভাবে। এসব আদিম জীবনাচার যদি আধুনিক জীবনে আমরা আবারও রপ্ত করতে পারি, তবে আশা করা যায় অনেকাংশেই আমরা ভালো থাকতে সক্ষম হব। যেহেতু আমাদের শরীরের বেশিরভাগই পানি, তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। আমাদের শরীরের নানা বিষাক্ত পদার্থ পানির মাধ্যমেই পরিষ্কার হয়ে বের হয়ে যাবে। এতে অসুখ-বিসুখ থেকে দূরে থাকা সম্ভব হবে। পর্যাপ্ত পরিমাণ পানি বলতে কারো পক্ষে ৮ থেকে ১০ গ্লাস, কারো ২ লিটার, কারো ৩ লিটারও প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে শরীরের ভাষাটা বুঝে সে অনুযায়ী পানি পান করতে হবে। পিপাসার্ত হলে শুধুমাত্র তখনই পানি পান করুন। ঠিক যেমন গাছে পানি বেশি দিলে গোড়া পচে যায়, আর কম দিলে তা অপুষ্টিতে ভুগে মরে যায়, ঠিক তেমনিভাবে একজনের শরীরের প্রয়োজন অনুযায়ী পানি পান করা জরুরি। সৃষ্টিকর্তা একটি গুপ্ত সম্পদের মতনই এই প্রকৃতিকে আমাদের দান করেছেন। জীবনে নানা সমস্যা প্রকৃতিতে খুঁজে বেরিয়ে
এবং অন্বেষণ করেই যেন জীবন পরিপূর্ণতা পাবে। নিজের বাগান ছোট হোক বা বড়, বাতাসে দুলতে থাকা পাতাগুলো মনের অজান্তেই আমাদের ক্লান্ত মনকে প্রফুল্ল করে। হাত দিয়ে যখন কোনো ফল ছিঁড়েন, মনের অজান্তেই তা আমাদের প্রাপ্তির আনন্দ দেয়। গাছে ফুটে থাকা রঙিন ফুলগুলো চোখের কালার থেরাপি, আর সুগন্ধ যেন মনের থেরাপি। আপনার হাতের স্পর্শে গাছও বুঝে আপনি তার যত্ন নিচ্ছেন। তখন আরো রঙিন ফুল আর ফল দিয়ে সেই গাছ আপনার মনকে ভরিয়ে তোলে। শহুরে জীবনের নানা ব্যস্ততায় আমরা প্রকৃতি থেকে দূরে সরে গিয়েছি, কিন্তু বারবার আবার মনে পড়ে যায় আমরাও প্রকৃতিরই একটি অংশ। আমার বাগানের এই ক্যাপসিকামগুলো হয়তো আমার পরিবারের খাদ্য চাহিদা পূরণ করতে পারে না, কিন্তু যখন এই টিয়া পাখিগুলো আমার ক্যাপসিকামগুলো খায়, তখন আমার মনে হয় আমি আমার মেহমান হয়ে ওরা আমাকে আনন্দ দিচ্ছে। ছোটখাটো কোনো প্রচেষ্টায় যখন আমরা সফল হই, তখন আমাদের আনন্দ লাগে। যেমন একদম বীজ থেকে চারা হয়ে যখন কালো আর সবুজ মরিচ আমার গাছে ধরে, তখন তা দেখার যে একটা প্রফুল্লতা, তা ভাষায় প্রকাশ করার মতন না। নয়নতারা ফুল খুবই অবহেলিত, তো এর পাতা আর ফুল আমাদের রূপচর্চা, ডায়াবেটিস রোগের চিকিৎসায় নানাভাবে আমাদের সহায়তা করে। এটি অপরাজিতা ফুল আমাদের শরীরের নার্ভকে শান্ত করে। বেলি ফুল, বেলি ফুলের চা বিভিন্ন দেশে অনেক বিখ্যাত। নীল অপরাজিতা ফুল ছিঁড়ে আমি যখন চা বানিয়ে খাই, তখন সেই এক কাপ চায়ে নিজের সব ক্লান্তি অবসাদ দূর হয়ে যায়। তাই দিনের একটি বিন্দু সময় প্রকৃতিকে দিন, এর ফলাফল হিসেবে আপনি যেন কোনো গুপ্তধন খুঁজে পাবেন। প্রকৃতির থেকে যেন আমরা এত দূরে সরে গিয়েছি, নিত্য জীবনে সেই প্রকৃতিকে ফিরিয়ে আনুন। দৈনন্দিন সময় থেকে কিছু সময় এই প্রকৃতির জন্য ব্যয় করুন। বিনিময়ে প্রকৃতি আপনাকে হাত ভরে দিবে, মনে আনন্দ দিবে, প্রফুল্লতা দিবে, মানসিক প্রশান্তি বজায় থাকবে। বর্তমান যুগে বিনোদনের হাজারো উপায় আছে, কিন্তু প্রকৃতি থেকে দূরে সরে গিয়ে আমরা প্রকৃতপক্ষে ভালো থাকতে পারবো না। আসুন, প্রকৃতি যেরকম আমাদেরকে বিভিন্ন সমস্যার সমাধান করে, ঠিক এমনইভাবে আমরাও প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির বন্ধু হই। নিজের জীবনাচারে এমন কোনো পরিবর্তন আনি যা প্রকৃতির জন্য মঙ্গলজনক। এই যেমন ধরুন, প্লাস্টিক ব্যাগ পরিহার করা, কোনো রকম কীটনাশক বা রাসায়নিক বাগানে ব্যবহার না করা, অর্গানিক রাসায়নিক ব্যবহার করা। এরকম ছোটখাটো পরিবর্তনের মাধ্যমেই আমরা আবার সেই সুন্দর প্রকৃতিকে ফিরে পাব। আজকের এই ব্লগ যদি ভালো লেগে থাকে, কমেন্টে জানান, লাইক এবং শেয়ার করুন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।